নতুন বছর এলো আমাদের মাঝে 2023। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে শুভকামনা। এই বছরটি আপনাদের সবার ভীষণ ভালো কাটুক, সুস্থ থাকুন সবাই, সুন্দর থাকুন এবং সবার মধ্যে যে যে ধরনের প্রত্যাশা আছে, পজিটিভ প্রত্যাশা, সেই সব প্রত্যাশা সফল হোক। মেট্রো রেল, আমাদের মেট্রো রেল, অবশ্যই এটা আমাদের একটা অর্জন। উদ্বোধন হয়েছে এবং ঠিক তার পরপরই খুব আগ্রহ ছিল যে যত দ্রুত সম্ভব মেট্রো রেলে উঠতে চাই, এক্সপেরিয়েন্সড হতে চাই, দেখতে চাই, বুঝতে চাই যে আমাদের এই নতুন সংযোজন কেমন। তাই বছরের প্রথম দিনটিতেই কোনো কিছু চিন্তা না করে সঙ্গে সঙ্গে চলে গেলাম। শুনেছিলাম ভীষণ ক্রাউড হয়, কিন্তু যাবার পর ঠিক তেমন কিছু দেখতে পাইনি। ক্রাউড ছিল না সেটা বললে ভুল হবে, তবে আমি শুনেছিলাম যে একেবারে আগারগাঁও থেকে উঠেছিলাম, তো শুনেছিলাম যে বেশ লম্বা দূর পর্যন্ত কিউ হয়, সেটা হয়নি। অবশ্য এছাড়াও আরেকটি ঘটনা আছে, সেটা হচ্ছে যারা এই মেট্রো রেলে যাতায়াত করতে চান, দু রকমের সিস্টেম আছে। একটা হচ্ছে টিকিট কেটে নিতে পারেন, আরেকটি হচ্ছে এমআরটি পাস, সেটাও কালেক্ট করে নিতে পারেন। এবং এমআরটি পাসের জন্য খুব সম্ভবত 500 টাকা খরচ করতে হয় ইনিশিয়ালি, সেখানে 300 টাকা কার্ড চার্জ আর 200 টাকা আপনার ট্রাভেল করার জন্য একটা ব্যালেন্স থাকে আপনার সেই কার্ডে। তো ঢুকে গেলাম এবং এক্সেলেটারে চেপে বসলাম উপরে যাওয়ার জন্য। এবং ইকবাল এমন একজন মানুষ যে কিনা তদারকির দায়িত্বে আছেন, এবং একটা বিষয় না বললেই নয়, আমি এটা শুনেছিলাম যে যারা আসলে মেট্রো রেলের জন্য নিয়োজিত আছেন তারা প্রত্যেকে নিবেদিত প্রাণ এবং তারা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন সবাইকে তাদের বেস্ট সার্ভিসটি দেওয়ার জন্য। যা শুনেছিলাম ঠিক তাই। এবং এই ইকবাল ছেলেটি, যাকে আমি এর আগের দিনও খেয়াল করেছিলাম, এই দিনও দেখলাম যে সে ভীষণ তৎপর। শুধু সে না, সবাইকে যাদেরকে দেখেছি প্রত্যেকে ভীষণ তৎপর। তারপর শুরু হলো আমার জার্নি, যাচ্ছি। এবং আমি জানি না কেমন যেন একটা আনন্দ অনুভব করছিলাম, মানে ভীষণ ভালো লাগার একটা অনুভূতি, যে হয় না যে নিজের পরিবারের নিজেদের কোনো একটা অর্জন, সেটা কিন্তু ভীষণ আনন্দের, ভীষণ স্বস্তির, ভীষণ ভালো লাগার। ঠিক তেমন একটি ঘটনা এখানে উঠবার পরেই মনে হচ্ছিল যে আমাদের দেশের, আমাদের ঢাকার একটা নতুন সংযোজন। কখনো কখনো মনে হচ্ছিল যে এত সুন্দরভাবে একটা যাতায়াত মাধ্যম তৈরি হয়েছে, এবং হয় না যে সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য, যেখানে সময়টা আসলে কম নিয়ে আমরা যদি একটা কাজ থেকে একটা কাজে দ্রুততার সাথে পৌঁছতে পারি, তাতে করে কাজের সংখ্যা আরও বাড়ানো যায়। না হলে একটি দিনের অনেক বড় অংশ কিন্তু ট্রাফিকেই চলে যায়। তো সেই জায়গা থেকে আমার কাছে প্রথমত মেট্রো রেল খুব পছন্দের। তারপর যখন এখানে আসলাম, এটার এক্সপিরিয়েন্স আমার অদ্ভুত রকমের ভালো লেগেছে, ভীষণ ভালো। যাদের সঙ্গে দেখা হচ্ছিল, সেলফি তোলার একটা বিষয় ঘটছিল ঠিকই, কিন্তু আমি ভিতরে ভিতরে বেশ অস্থির হয়েছিলাম যে কখন মেট্রো রেলটা আসবে আর আমি কখন চেপে বসবো। তবে হ্যাঁ, এটা সত্যি খুব একটা সময় নেয়নি, খুবই দ্রুত চলে এসেছিল মেট্রো রেল। এবং গন্তব্য উত্তরা দিয়াবাড়ি। পরবর্তী স্টেশনে থামবে না, পরের স্টেশনে না, দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম উত্তরা উত্তর।
উঠবার পর চারপাশ দেখার জন্য ভেতরে একটা তাগিদ অনুভব করছিলাম যে বসে বসে যেতে চাই না, বরং আশপাশটা দেখতে চাই, ঘুরে ফিরে দেখতে চাই যে বিভিন্ন কম্পার্টমেন্টগুলো কেমন, যাওয়া যায় কিনা। ও যে বললাম, খুব ভালো একজন মানুষ ইকবাল, ওকে বললাম, ও হেল্প করলো। একের পর এক কম্পার্টমেন্টগুলো ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে আমাদের দেশেও এত সুন্দর একটি যোগাযোগ মাধ্যম এলো। একটা অদ্ভুত বিষয় মাথায় কাজ করছিল। হয় না যে নিজেদের বাসায় নতুন কিছু একটা আসলে কিংবা নতুন কিছু একটা কিনলে সেখানের কোনো একটা জিনিসকে স্পর্শ করা কিংবা ধরা কিংবা দেয়ালে একটা রং হলে পরেও কিন্তু এমন হয় না, আমরা ফিল করি অনেকেই যে দেয়ালে হাত দিলে ময়লা হয়ে যেতে পারে। তো আমি আসলে খুব কনফিউজ ছিলাম প্রতিটা মুহূর্ত যে কোথায় হাতটা রাখবো, যদি ময়লা হয়ে যায়, যদি একটু দাগ পড়ে যায়, কত সেফ থেকে আসলে ট্রাভেল করা যায়, সেটা ভেতরে ভেতরে কাজ করছিল। তবে যেহেতু ট্রেন রেল, তো এতটা সহজ ছিল না, কিছু না কিছু ধরতেই হচ্ছিল বারবার। এবং যতটা আমি বলবো যে ভালো লাগার কথা কিংবা আমার আবেগ অনুভূতির কথা, আমি বলবো ততটাই কম। এত বেশি ভালো লাগার ছিল, এত বেশি আনন্দের ছিল পুরো বিষয়টি। এক পর্যায়ে কিছুক্ষণের জন্য চুপ করে বসে শুধু বাইরের দিকে তাকিয়েছিলাম আর দেখছিলাম যে ঢাকার এই অংশটা এভাবে এর আগে কখনো দেখা। কিছু আবেগ অনুভূতির কথা চাচ্ছিলাম সরাসরি কিন্তু যেহেতু ট্রেন, কিছু শব্দের কারণে সেই কথাগুলো স্পষ্ট, যে কারণে আবারও আমাকে মুখে বলতে হচ্ছে যে আমার ভীষণ ভালো লেগেছে এই মেট্রো রেলে উঠে, ভীষণ ভীষণ ভালো। এবং যারা কিনা যাতায়াত করবেন কিংবা যাতায়াত করবেন না এই মেট্রো রেলের মাধ্যমে, আমি তাদের সবাইকেই বলবো একবার হলেও ট্রাভেল করুন, কারণ আমাদের দেশে এমন একটা সংযোজন অবশ্যই দেখা উচিত আমাদের সবার, এবং নিশ্চিত ভালো লাগবে সবার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য অবশেষে পৌঁছে গেলাম দিয়াবাড়ি। এবং খুব দ্রুততার সঙ্গে নিচে নেমে যাচ্ছি যাতে করে ফিরতি যে ট্রেনটা আছে সেটা ধরতে পারি। সেই জন্য আবারও এক্সেলেটারে চড়ে বসা এবং উপরে উঠে এসে দেখলাম যে ট্রেন আছে ঠিকই, কিন্তু ডোর ক্লোজ এবং ট্রেনটা এখনই ছেড়ে যাবে। কিন্তু জানতে পারলাম কোনো সমস্যা নেই, কিছুক্ষণের মধ্যেই আবারও আরেকটি ট্রেন এসে হাজির হবে। তো সেই খুশিতেই আবার ভাবছিলাম আপনাদেরকে সুখবরটি দেই যে না, ট্রেন মিস হয়েছে, ট্রেন চলে যাচ্ছে, তাতে বিপদের কিছুই নেই। খুবই অল্প সময়ের ভিতরে আরও কিছু ট্রেন আসবে। তখন ভাবলাম যে একটু আশপাশটা ঘুরে দেখি, কারণ এখান থেকে কখনোই আমার দিয়াবাড়ি দেখা হয়নি। শুটিংয়ের জন্য বেশ অনেকবার আসা হয়েছে, ঘোরা হয়েছে, দেখা হয়েছে, কিন্তু এখনকার দেখাটা একেবারেই অন্যরকম, একেবারেই নতুন। এবং এই পর্যায়ে মনে হলো নিজে কিছু ছবি তুলে রাখি, যাতে করে এই যে আপনারা যারা, আপনাদের সবার জন্য কিছু ছবি শেয়ার করতে পারি, কিছু এই সময়কার মুহূর্ত আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে পারি। তারপর কিছুক্ষণ হেঁটে এপাশ ওপাশ আসলে পুরোটুকু জায়গা দেখার একটা চেষ্টা, এবং প্রতি মুহূর্তে ভালো লাগার কিছু অনুভূতি আমার ভিতর তৈরি হচ্ছিল। বললাম না সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এলো আবারও ট্রেন। এর মধ্যেই দেখা হয়ে গেল বাংলা ভিশনের একটা ইউনিটের সঙ্গে, তাদের সাথে কথোপকথন, এবং তার মধ্য থেকেই চলে যেতে হচ্ছে কারণ ট্রেন চলে এসছে। এবং খুব অদ্ভুত একটা সময় যে তখন একটা ছোট্ট বাইট আমাদের এই মেট্রো রেলকে নিয়ে বলার খুব ইচ্ছে থাকা সত্ত্বেও আসলে এই কাজটি করতে পারিনি, কারণ ট্রেন খুব অল্প সময় ওয়েট করে এবং দরজা খুলে গেলে ঢুকে যেতে হয়। তাই তাদের কাছ থেকে বিদায় নিয়ে সঙ্গে সঙ্গে আবার ঢুকে পড়লাম মেট্রো রেলে। এবং আমার প্রতি মুহূর্তের খোঁজাখুঁজি, কী কী আছে কী কী নেই। একটা স্ক্রিন আছে, সেই স্ক্রিনে গন্তব্য থেকে শুরু করে সব দেখা যায়। এবং এখানে যে উদ্বোধনীর সময় আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, মেট্রো রেল উদ্বোধনকালে মুহূর্তের কিছু ছবি, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, আরও বিভিন্ন মুহূর্তের ছবিও এখানে রয়েছে। এখানে থাকছে রোড ম্যাপ, কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় পৌঁছাচ্ছেন, কোন কোন স্টেশন, সেগুলো লেখা আছে।
station is now Agargaon. This train is bound for Agargaon. Next station is Agargaon. অবশেষে যাত্রা শেষ, পৌঁছে গেলাম আবারও, এবং বের হয়ে কোন দিকে যাব বুঝে উঠতে পারছিলাম না, এবং যথারীতি ইকবাল উনি আমাদেরকে গাইড করলেন কোন দিকে যেতে হবে, এবং বেরিয়ে যাচ্ছি অনেক ভালো লাগার কিছু মুহূর্ত নিয়ে, অনেক শান্তির কিছু মুহূর্ত নিয়ে, যে আমাদের এখানেও এখন যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত, এবং আমরা চাইলেও খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যেতে পারছি নিশ্চিন্তে, এবং খুবই কমফোর্টেবল জার্নি। আমার আনন্দ অনেক বেশি, তাই প্রতি মুহূর্তেই ক্যামেরাকে জানান দিচ্ছিলাম যে আমার আসলেই ভালো লাগছে। অবশেষে বেরিয়ে আসবার পথে এখানে স্কাউটের যারা ভলান্টিয়ার দায়িত্বে আছেন তাদের সাথে দেখা, এবং তাদের সাথে ছবি তুলবার একটা সময়, এবং তখন আমার মনে হলো যারা কিনা এত নিবেদিত প্রাণ, এত কষ্ট করছেন, তাদের সাথে ছবি আমার নিজের থেকেই তোলা উচিত। আমি বরং আরও বললাম যে দাও আমি নিজে সেলফি তুলি। সবশেষে বেরিয়ে যখন যাচ্ছি তখনও আবার চেয়েছিলাম নিজ মুখে কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে একই সমস্যা, চারদিকে অনেক কোলাহল, তো যে কারণে কথাগুলো সুন্দর করে শোনা যাচ্ছিল না, যেটা আপনাদেরকে আবার আমি মুখ দিয়েই বলে দিচ্ছি যে খুব সুন্দর একটা সময় কেটেছে আমার এখানে, ভীষণ ভালো লাগার একটা অনুভূতি, এবং হয় না যে নিজেদের পরিবারে, নিজের এলাকার, নিজের দেশের একটা ভালো কিছু, এটা একান্তই আমাদের নিজেদের, এবং এই ভালোটাকে ধরে রাখার দায়িত্বটাও আমাদের। তাই আমরা সবাই যদি একটু সচেতন থাকি প্রত্যেকটা বিষয়ে, মেইনটেনেন্স থেকে শুরু করে, কারণ যত্ন ছাড়া কখনোই কোনো কিছু ভালো থাকে না। আপনি যদি আপনার নিজের সেলফোনের কথাও বলেন, আপনার সেলফোন কিন্তু ততদিনই ভালো থাকবে যতদিন পর্যন্ত আপনি তাকে যত্নে রাখবেন। তাই আমরা আমাদের নিজস্ব সবগুলো জিনিসকে যত্ন করি, সুন্দর রাখি। সবশেষে বিদায়ের পালা, এবং সেই সময়টাতে আবারও দেখা, যে কিনা আমাকে এত হেল্প করলেন ইকবাল, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং যাচ্ছি, এবং সেই সাথে আপনারা যারা এতক্ষণ দেখলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে এত সময় ধরে পাশে ছিলেন। ভালো থাকবেন সবাই, ভীষণ। নতুন বছরের আবারও সবাইকে শুভকামনা।